Hello everyone, আমি শামস and welcome to my channel Tech2Bots. আজকে আমরা দুটো বাজেট মেকানিক্যাল কিবোর্ড আনবক্স এন্ড রিভিউ করব। আমাদের ফার্স্ট কিবোর্ডটি হচ্ছে মোটোস্পিড CK108 এবং সেকেন্ড ওয়ান হচ্ছে Optimax MK885। এই দুটো কিবোর্ডের প্রাইস ৭,০০০ টাকার মধ্যে। সো এর স্পেসিফিকেশনস এবং ফিচার্সগুলো সম্পর্কে জানতে আমাদের সঙ্গে থাকুন ভিডিওটির শেষ পর্যন্ত। ফার্স্টে মোটোস্পিড CK108টি আনবক্স করব। ওকে, এর সাথে ফার্স্টে থাকছে রিস্ট রেস্ট, এটা প্লাস্টিকের, আর বেশ এটা রাবারাইজ ম্যাটেরিয়াল হয়তো, বাট হোয়াটএভার। ও, এর সাথে কি ক্যাপ ওপেনারও থাকছে এবং ফাইনালি আমাদের কিবোর্ডটি, এর উপরে অ্যালুমিনিয়াম ব্রাস্ট ফিনিশ ইউজ করা হয়েছে। এই কিবোর্ডটির প্রাইস করবে প্রায় ৬,৫০০ টাকা। এতে ডেডিকেটেড নামপ্যাডও রয়েছে। কিবোর্ডটি ফুল RGB এবং আপনি খুব ইজিলি এটিকে কাস্টমাইজ করতে পারবেন। কিবোর্ডের বাটন লেআউটের জন্য এর উপরের LED ইন্ডিকেটরগুলোকে অনেক ক্ষেত্রেই নোটিস করা কষ্টকর হয়েছে। ব্রাস্ট অ্যালুমিনিয়াম ফিনিশের জন্য কিবোর্ডটিতে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। কিবোর্ডটিতে আউটেমো ব্লু সুইচেস ইউজ করা হয়েছে। এই সুইচগুলো অনেকটা CherryMX ব্লু সুইচেসের মতো কাজ করে। ক্লিকি ফিডব্যাক এবং সাথে ফেয়ার অ্যামাউন্ট অফ নয়েজ থাকছে সুইচটিতে। যারা টাইপিংয়ের ক্লিকি নয়েজগুলো পছন্দ করেন তাদের জন্য সুইচগুলো পারফেক্ট হতে পারে। এবার একটি ছোট সাউন্ড টেস্ট করা যাক আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার জন্য হাউ দিস কিবোর্ড অ্যাকচুয়ালি সাউন্ডস। কিবোর্ডটিতে মোট 18টি বিল্ট ইন ইফেক্ট রয়েছে। এছাড়া ফাংশন কিজের সাথে আপ অর ডাউন অ্যারো প্রেস করে লাইটিংয়ের ব্রাইটনেস অ্যাডজাস্ট করা যাবে। কিবোর্ডটির RGB লাইটিং ইফেক্টসগুলো ডিরেক্টলি কিবোর্ড থেকে চেঞ্জ করা যাবে অ্যাডিশনাল সফটওয়্যার ছাড়াই ফাংশন কিজ এবং লেভেল করা কিজগুলো প্রেস করে। কালারগুলো আমার কাছে এতটা ব্রাইট মনে হয়নি, which is one of the downsides of this keyboard. এরপর ফ্যানটেকের 885 Optimax কিবোর্ডটি আনবক্স করব। লেটস টেক ইট অফ। এর ফার্স্টে থাকছে কি ক্যাপ ওপেনার। এই কিবোর্ডটির সাথে আপনি কোনো রিস্ট রেস্ট পাচ্ছেন না। ফ্যানটেকের ম্যানুয়াল, সরি। ফাইনালি আমাদের কিবোর্ডটি। ওকে, এই কিবোর্ডটির প্রাইস প্রায় ৫,০০০ টাকার মধ্যে আপনি পাবেন এটিকে। এটি ফুললি RGB কাস্টমাইজেবল এবং এটি ফুল মেটাল বডি। এই কিবোর্ডটির ওয়ান থিং যেটি আমার কাছে একদমই ভালো লাগেনি, এটি হচ্ছে এর সাইজগুলো। এই সাইজগুলো অনেক এজি এবং পয়েন্টি করা হয়েছে। দ্যাটস, আই ডু নট লাইক দিস থিং। এই কিবোর্ডটিতেও ডেডিকেটেড নামপ্যাড রয়েছে। Optimax MK885 কিবোর্ডটি ফুল কি অ্যান্টি গোস্টিং সাপোর্ট করে, অর্থাৎ আপনি সাইমালটেনিয়াসলি সবগুলো কিজ প্রেস করতে পারবেন। এর ফলে আপনি মাল্টিপল কি কম্বিনেশনগুলো খুব ইজিলি ইউজ করতে পারবেন। কিবোর্ডটিতে অপটিক্যাল ব্লু সুইচেস ইউজ করা হয়েছে। এই সুইচগুলোর বেস্ট ফিচার হচ্ছে লাইফ স্প্যান, প্রায় 100 মিলিয়ন ক্লিকস, যা CherryMX সুইচেসের দ্বিগুণ, which are rated for 50 মিলিয়ন ক্লিকস। লাইফ স্প্যান বলতে সুইচগুলো কতদিন টিকে থাকবে সিম্পলি এইটাই বোঝায়। অপটিক্যাল ব্লু সুইচেসগুলো ট্যাকটাইল এবং ক্লিকি ফিডব্যাক দিবে, অনেকটা CherryMX ব্লু সুইচেসের মতো। যারা টাইপ করতে পছন্দ করেন তাদের জন্য এই সুইচটি পারফেক্ট হতে পারে। চলুন একটি সাউন্ড টেস্ট করা যাক। কিবোর্ডটির সুইচগুলোর পজিশনের জন্য কিবোর্ডের LED ইন্ডিকেটরগুলোকে দেখতে কিছুটা প্রবলেম হতে পারে, বাট আমার মতে এটা কোনো মেজর ইস্যু না। কিবোর্ডটিতে মোট 12টি মিডিয়া কিজ রয়েছে, যেগুলো ফাংশন কিজগুলোর মাধ্যমে কন্ট্রোল করা যাবে। কিবোর্ডটির সবগুলো কিজই ওয়াটার এবং ডাস্ট প্রুফ। এই প্রাইস রেঞ্জে এর বিল্ড কোয়ালিটি সম্পর্কে আমার কোনো কমপ্লেইন আসলে নেই। কিবোর্ডের RGB লাইটসের কথা বলতে গেলে আমার কাছে লাইটগুলোকে যথেষ্ট ব্রাইট মনে হয়েছে। মোটোস্পিড CK108 এর তুলনায় এই লাইটসগুলো যথেষ্ট ব্রাইট। RGB লাইটিং ইফেক্টসগুলো ফ্যানটেকের সফটওয়্যার থেকে কাস্টমাইজ করা যাবে। এছাড়া ফাংশন প্লাস ডিলেট এন্ড এক্সেট্রা কম্বোগুলো ইউজ করেও কন্ট্রোল করা পসিবল। এতে টোটাল 14টি লাইটিং ইফেক্টস রয়েছে। মোটামুটি যাদের বাজেট ৫,০০০ টাকার কাছাকাছি তারা এই কিবোর্ডটিকে কনসিডার করতে পারেন। That's all for today's video. আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে হিট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল Tech2Bots, অ্যান্ড আমার নতুন ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশনের বেল আইকনটি স্ম্যাশ করে আমার সঙ্গে থাকুন।